হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমার ফ্রিজে কি কি থাকে। তো ফার্স্টে আমি দেখাচ্ছি ডিপ ফ্রিজে কি আছে। ডিপ ফ্রিজে দেখো একটা বক্সে মাছ আছে আর আইস গ্রুপে আইস আছে। তো এখন আমি ডিপ ফ্রিজটা বন্ধ করে দিলাম। এখন আমি খুলছি তার নিচেরটা। তো দেখতেই পাচ্ছ রেড কালারের বক্সে আছে টক দই। এটা আমার ফ্রিজে সবসময় মোটামুটি থাকে। আর এতে আছে আদার পেস্ট, আর ওই বক্সে আছে রসুনের পেস্ট, বাট ওটা বরফে আটকে গেছে, সেই জন্য বার করে দেখাতে পারছি না। তো আদা অ্যান্ড রসুন আমি দুটো পেস্ট করে আলাদা আলাদা রেখে দিই, যাতে রান্নার সময় কাজের খুব সুবিধা হয়। তো এরপরে চলে আসছি তার নিচের জায়গাতে। তো এখানেই দেখতে পাচ্ছ সমস্ত রকমের ফল আছে। এতে রয়েছে খেজুর, আর এখানে দেখতে পাচ্ছ কলা আছে, আপেল আছে, লেবু আছে, নাশপাতি, এরকম বিভিন্ন রকমের ফল রয়েছে। তো এটা সবসময়ই থাকে আমার মেয়ের জন্য। তো এখানে পুরো ফাঁকা, আর এই সাইডে আছে কিছু মিষ্টি আছে, আর ওই বাটিতে আছে দুধ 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 মিষ্টি এটাও মোটামুটি থাকে। তো এরপরে চলে আসছি তার নিচের জায়গাতে। এখানে বেশি কিছুই রাখিনি, শুধু জাস্ট ডিম রয়েছে, দুটো বক্সে ডিম রয়েছে। দেখো এই বক্সেও ডিম রয়েছে, এবং ডিমের যে ফ্রিজে যে ডিমের রাখার জায়গাটা দেয় ওখানেও ডিম রয়েছে। তো একটা টুকরো লেবুও আছে ফ্রিজের মধ্যে, যাতে অন্য গন্ধ না থাকে তার জন্য লেবুটা আমি কেটেই রাখি। তো দেখিয়ে দিই একবার পুরো ফ্রিজটা। তো একদম নিচে যেখানে সবজি থাকে সেখানে কিছু সবজিও আছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে বলে রাখি, আমি কিন্তু সমস্ত সবজি এবং ফল সব ধুয়ে ক্লিন করে তবেই ফ্রিজের মধ্যে রাখি। তো তোমরাও যখন ফ্রিজে কিছু রাখবে তখন অবশ্যই ভালো করে ক্লিন করে তবেই রাখবে। দেখো এটা আমি ভালো করে খুলে দেখাতে পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি। এতে খেজুর রয়েছে, তো বেসিক্যালি আমার ফ্রিজে এরকমই এইগুলোই থাকে, খুব বেশি কিছু আমি রাখি না। যেমন ধরো কোনো খাবার রান্না করে সেরকম খুব একটা রাখি না। তো এখানে কি কি সবজি আছে দেখে নাও। ধনিয়া পাতা তুলে রাখলাম, তো কুমড়ো, ক্যাপসিকাম, পটল আছে, বিনস আছে, কাঁচা লঙ্কা, গাজর, এই সমস্ত আছে। তো বিনসটাকে আমি এরকমভাবে প্লাস্টিকের মধ্যে রেখেছি, তাহলে রান্নার সময় বার করতেও খুব সুবিধা হয় আর বেশি দিন ভালোও থাকে। কাঁচা লঙ্কাটাকেও আমি এরকমভাবে পলিথিনের মধ্যেই রেখেছি। আর আমি আদাটাকেও এরকম ফ্রিজেই রাখি, তাহলে অনেক দিন ভালো থাকে। শসা আছে, বিটরুট আছে। তো আরও কিছু সবজি আমি বার করে নিয়েছি রান্নার জন্য। তো এখান থেকেও আরও কিছু বার করে নেব এখনও। তো ভাবছি আমি এই বিনসটাকে বার করে নেব, আর কিছু পটল বার করব। আজকে রান্নার জন্য এগুলো বার করে নিচ্ছি। তো আমার ফ্রিজে বেশি কিছু থাকে না। হ্যাঁ, গরমের সময় একটু ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আরে থাকে, বাট এমনি কিছু থাকে না। তো টাটা।